কফ হচ্ছে আমাদের বডির বেসিক রেসপন্স টু আউটসাইড সাবস্টেন্সেস। কফ আমাদের বডি তৈরি করে। কিছুটা ধরে নেওয়া যাক যে রেসপিরেটরি ট্র্যাক্টে মিউকাস মেমব্রেনস আছে, যেগুলো মিউকাস প্রডিউস করছে। এই কফ হচ্ছে মিউকাসই। মিউকাস যেটা বাইরে থেকে আসা ডাস্ট, ইনফেক্টিভ পার্টিকেলস এগুলোকে ট্র্যাপ করে রেখে দিচ্ছে, যাতে এটা বডির ভেতরে লাংসে না চলে যেতে পারে। এই কফ, এইটাকেই আমরা কফ বলে থাকি। এই কফটাকেই আমরা বাইরে থ্রো আউট করি, বা যখন আমরা এই ধরনের সাবস্টেন্স এয়ারে বেশি থাকে, বা আমরা এক্সপোজড হই বেশি এই ধরনের সাবস্টেন্সের প্রতি, তখন বডি মিউকাস বা কফ বেশি প্রডিউস করে এবং সেটা আমরা বাইরে থ্রো আউট করি। সব ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে প্রতিদিন কফ বেরোনো স্বাভাবিক নয়। ডিপেন্ড করছে যে আহ, অনেক অনেক কিছু ফ্যাক্টরস দেখতে হয় একটা পেশেন্টের। ইজ হি আ স্মোকার, ইজ হি অর শি আ স্মোকার? বিকজ স্মোকার্স ইউজুয়ালি হ্যাভ কাফ আফটার আ সার্টেন পিরিয়ড অফ টাইম, মানে লং টার্ম স্মোকার্স যারা হয়, তারা কি এনভায়রনমেন্টে কাজ করছে। আর ইন্ডিয়ার মতো দেশে যেখানে মানে আমরা একটা খুবই টিউবারকুলোসিস মানে যক্ষ্মা কবলিত দেশ। তো টিউবারকুলোসিস ইজ আ ভেরি বিগ প্রবলেম ইন ইন্ডিয়া। তো যখনই একটা ক্রনিক কাফের জায়গা আসছে, আমাদের সবসময় একটা জিনিস চেক করে নেওয়া উচিত যে দ্য পেশেন্ট ইজ এফেক্টেড বাই টিউবারকুলোসিস অর নট। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্রনিক কাফ ইজ নট অলওয়েজ জাস্ট কাফ। স্পেসিফিক্যালি ইন আ কান্ট্রি লাইক ইন্ডিয়া, যেখানে টিউবারকুলোসিস একটা বড় মেনাস, আমাদের আগে চেক করে নিতে হবে যে ওটা টিউবারকুলোসিস আছে কিনা। এই যে গলার মধ্যে সবসময় একটা কফ আটকে আছে, এটা এটা কিন্তু সবসময় কফ এটা বলে দেওয়া যায় না। যখন যদি আপনার মনে হয় যে কন্টিনিউয়াসলি অনেকদিন ধরে মনে হচ্ছে যে আমার গলার মধ্যে কিছু একটা আটকে আছে, বারবার ঢোক গিললেও যাচ্ছে না, তাহলে আমার অ্যাডভাইস যে জাস্ট গো টু অ্যান ইএনটি ডক্টর অ্যান্ড সি হিম। সে একবার দেখে নিক আপনার গলাটা, একবার দেখে একবার ক্লিয়ার আউট করে নিক। কারণ দেখুন, সবসময় যে কফ আটকে আছে এটাই হতে পারে না। অনেক সময় আপনার রিফ্লাক্স ডিসঅর্ডারও থাকতে পারে, যেটার জন্য আপনার এই ফিল হতে পারে যে গলার মধ্যে কিছু একটা আটকে আছে, কিন্তু যেটা বারবার গিললেও যাচ্ছে না। হতে নাও হতে পারে ওটা রিফ্লাক্স ডিসঅর্ডার, হতেই পারে যে ওটা কফ। কিন্তু ইউ শুড অলওয়েজ গো ফর আ ডক্টরস অ্যাডভাইস অন হোয়াটস হ্যাপনিং উইথ ইয়োর থ্রোট। যদি খুব লং স্ট্যান্ডিং থাকে কাফ, তাহলে খুব লং স্ট্যান্ডিং মানে কন্টিনিউয়াস বেসিসে ডেলি থাকছে এবং অনেক দিন ধরে আছে, তাহলে এটা খুব চিন্তার বিষয়। তার সাথে অ্যাকম্পানিমেন্টে যদি ফিভার আসছে, তাহলে ডেফিনেটলি চিন্তার বিষয়। যদি কফ থেকে মানে কফের সাথে রক্ত বেরোচ্ছে, বা কফের কালার বা স্মেল দ্যাট ইজ নট নর্মাল, একটা পেশেন্ট সবসময় বুঝতে পারে যে তার উম, শরীরে কি হচ্ছে। এই এই আলাদা আলাদা সিমটম গুলো যদি কফের সাথে দেখা যায়, তো প্লিজ সি আ ডক্টর। প্রিভেনশন, ফার্স্ট অফ অল প্রিভেনশনের দিকে আমরা একটু চাই। প্রিভেনশন হচ্ছে যে ঠান্ডার সময় যদি ঠান্ডা লাগাবেন না, এই ধরনের জিনিসপত্র থেকে দূরে থাকবেন যেখানে আপনার ইনফেকশনের বেশি চান্সেস আছে। ব্যাকটেরিয়াল ইনফেকশন হোক, ভাইরাল ইনফেকশন হোক, বা যে কোনো অ্যালার্জেন থেকে দূরে থাকবেন। যদি সিগারেট খাচ্ছেন তো ট্রাই টু লেট গো অফ দ্যাট ব্যাড হ্যাবিট। এছাড়া আরো যা যা জিনিস, সিওপিডি থেকে হতে পারে, আরো অনেক কারণ হতে পারে কফের, সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। আহ, এই এগুলো, এই প্রিভেন্টিভ মেজার গুলো আপনাকে নিতে হবে। এর বাইরে যদি আপনার হয়ে গেছে, ইফ ইটস ইফ ইট ইজ অফার, তাহলে অ্যান্টিহিস্টামিনিক নিতে হবে। এবং কাফ এক্সপেক্টোরেন্টস পাওয়া যায়। কাফ এক্সপেক্টোরেন্টস নিলে, ড্রাই কাফ বা ওয়েট কাফ যাই হোক, সেটা দেখে কাফ এক্সপেক্টোরেন্টস নিয়ে আপনাকে ওটা ঠিক করতে হবে। যদি কাফ কাফ রিফ্লেক্স যে ব্যাপারটা, ফ্লেম আলাদা। ফ্লেম ফ্লেম তো হচ্ছে মিউকাসটা, কিন্তু কাফ রিফ্লেক্স যদি ইয়োর বডি ইটসেলফ উইল কাফ ইট আউট। এমন নয় যে আপনি জোর করে কাশার কোনো মানে হয় না। যদি বডি ইটসেলফ উইল কাফ ইট আউট ইফ ইট ইজ কজিং ট্রাবল। কাফ ইজ আ রিফ্লেক্স। যদি কিছু একটা আটকে গিয়ে থাকে, বা বাইরে থেকে যদি কিছু একটা আটকে এসছে ভেতরে, তাহলে ইওর বডি উইল ডেফিনেটলি কাফ ইট আউট। সেটাকে আটকানোর বা ফেলে দেওয়ার কোনো ব্যাপার হয় না। ইটস আ ন্যাচারাল থিং দ্যাট উইল হ্যাপেন অন ইটস ওন। এবার যদি আপনি নিজে থেকে জোর করে কাশছেন, তো সেটা করার দরকার নেই। জোর করে কোনো মানে কোনোভাবেই কেসে কোনো কিছু ভেতর থেকে বাইরে বের করার কোনো দরকার নেই।